ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বান্দরবানের শহরে গোদারপাড়ে পাহাড় ধসে মেয়ে নিহত হয়েছেন। জেলার নাইক্ষ্যংছড়ি ও আলী কদমে পানিতে ভেসে গেছেন দুজন। বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন আছে গোটা বান্দরবান জেলায়। রাঙামাটির 4 উপজেলার নিম্নাঞ্চলে পানিবন্দী হয়ে পড়েছেন কয়েকশো মানুষ। দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ, সাতকানিয়া ও লোহাগড়ায় নিম্নাঞ্চলের লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। চট্টগ্রাম বান্দরবান ও চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে চট্টগ্রাম নগরীর সব শিক্ষা প্রতিষ্ঠান। কক্সবাজারের 15টি ইউনিয়নের 2 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এদিকে ঝালকাঠির কাঁঠালিয়ায় বাঁধ ভেঙে নতুন করে 11টি সহ মোট 30টি গ্রাম তলিয়ে গেছে। এদিকে চট্টগ্রাম ও বান্দরবানে বন্যা পরিস্থিতি ও ভূমিধস মোকাবেলায় প্রশাসনকে সহায়তার লক্ষ্যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, কক্সবাজারে পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক লাখ বাসিন্দা। সেখান থেকে সরাসরি যুক্ত হয়ে সেখানকার তথ্য জানাচ্ছেন সহকর্মী সাইফুর রহিম শাহিন। শাহিন, জানাবেন কক্সবাজারে দুর্গতদের সহায়তায় উদ্যোগ নিয়েছে কিনা কোন প্রশাসন, এবং পাশাপাশি পাহাড় থেকে যে আটকে পড়া বাসিন্দা রয়েছে বা যারা এখন পর্যন্ত আসলে সেখান থেকে সরেনি তাদেরকে সরিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা? হ্যাঁ, তা নিয়ে আপনি যেমনটা জানতে চেয়েছিলেন, কক্সবাজারের যে পাহাড়ের পাদদেশে যে ঝুঁকিপূর্ণ বসবাস রয়েছে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য গত পরশু থেকে জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছিল এবং গতকালকে অনেক পরিবারকে সরানো হয়েছে। এবং আমরা দেখেছি কক্সবাজার শহর এলাকায় অনেক পরিবারকে গতকালকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। এবং আপনি জানেন কক্সবাজার জেলার 100টি গ্রাম এখন বন্যা প্লাবিত হয়েছে। বিশেষ করে চকরিয়া, পেকুয়া সহ রামু এবং কক্সবাজার সদর বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে এবং গ্রামের মানুষগুলো এখন তারা ঘর থেকে বেরোতে পারছে না এবং তারা আমাকে জানিয়েছেন তারা ঠিকভাবে রান্না বান্নার কাজও করতে পারছেন না এবং অসুস্থ যারা রোগী রয়েছেন বসত বাড়িতে তাদেরকেও হাসপাতালে ঠিকভাবে নিয়ে যেতে পারছেন না এবং তাদের যে গবাদি পশু রয়েছে, গরু ছাগল রয়েছে, সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে নিতে পারছেন না। তা আমরা যতটুকু জানতে পেরেছি কক্সবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে তারা জানিয়েছেন কক্সবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে চকরিয়া 50,000 মানুষকে গতকালকে সরানো হয়েছে, তাদেরকে পানিবন্দী মানুষকে সরানো হয়েছে এবং বিভিন্ন এলাকায় তারা বিভিন্ন উপজেলা 9টি যে উপজেলা রয়েছে প্রতিটা উপজেলায় তারা আশ্রয় কেন্দ্র খুলেছে এবং বন্যার্তদের তারা সেখানে সরিয়ে ফেলছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি 60 থেকে 70,000 মানুষকে আশ্রয় কেন্দ্রে আশ্রয় দেওয়া হচ্ছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে শুকনো খাবার দেওয়া হচ্ছে। আমরা দেখেছি, আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার সদরের যে বাংলা বাজার বাকখালী নদীর এই যে নিচে আমরা এখানে যে দেখতে পাচ্ছি আমার ঠিক পাশে 100টি গ্রাম প্লাবিত, 100টি বাড়ি প্লাবিত হয়েছে। বাকখালী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ঠিক কক্সবাজারের যে 2টা নদী রয়েছে বাকখালী এবং মাতামুহুরী, 2 নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো যে কোনো মুহূর্তে জেলা প্রশাসন এবং রাজনৈতিক নেতা থেকে শুরু করে সবাই দুর্গতদের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন। এ হচ্ছে কক্সবাজার থেকে আমার সর্বশেষ তথ্য। শাহিন, ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ কক্সবাজার থেকে যুক্ত ছিলেন সহকর্মী সাইফুর রহিম শাহিন।